হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্যার ভয়াবহতা দেখব। দেখছেন বাছুরটা কীভাবে পানির নিচে ডুবে যাচ্ছে। এই বিল্ডিংটা পানির মধ্যে ধসে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পানির মধ্যে ধসে গেল বিল্ডিংটি। এই পানিতে রাস্তা ডুবে আছে, পারাপারে ব্যাপক অসুবিধা হচ্ছে। এই সিএনজিটা পানির স্রোতে চলে যাচ্ছে, সবাই এটাকে ধরে ঠেকানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতির সাধিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুকে নিয়ে যাওয়া অনেক কষ্ট হচ্ছে পানিতে। গরু, বাছুর, মানুষ, এদের জীবনযাপন খুবই কষ্ট হয়ে গেছে এই বন্যার জন্য। কিচেন ডুবে গেছে, রান্না করার মতো ব্যবস্থা নাই এখানে। খুবই কষ্টে জীবনযাপন করছে সিলেটবাসীরা। আপনারা দেখতেই পাচ্ছেন তাদেরকে কীভাবে পারাপার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা বন্যার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি